রান্না বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে দেশি চিকেন, আর এদিকে দিয়েছি আমরা ডিম আর আলু সেদ্ধ হতে। এটা হচ্ছে ডিম আর আলুর ডাল হবে। তো অনেকে ভাবছেন যে এদিকে আবার চিকেন আছে আবার সাথে ডিম আলু, তো এটার পিছনে একটা কারণ আছে, কারণটা একটু পরে বলছি। উপরে তো একটু পরে যাবো, এখন না, তো আগে একটু রান্নাটা করে নিই। কেন উপরে উপরে কেন করতেছে এখন? ও এখন থেকে নাচ শুরু করে দিচ্ছে। তুমি কি নাচ করবে? উপরে নাচবে? রুহি কি খাও? তুমি নাচবে? তোমার জন্য অনেক কিছু আনতাম। কি আনবে? কি আনতে? আব্বু ছিল তো। কি আনতে আমার জন্য? আজকে এসলো আব্বু। কি আনতে আমার জন্য? কি জিনিস আছে? অনেক অনেক একটা প্যাকেটে অনেক কিছু আছে না, ওগুলো আনবো আব্বু থেকে, ওর জন্য আনবো। কি খাওয়ার জিনিস না কোনো গিফট? খাওয়ার জিনিস ভালো। তাই একদম ইয়ে আছে না, সামাই সামাই দিয়ে একটা গুড় বানাইছে। আমাদের রিদওয়ানের গল্প শুনুন, খুব সুন্দর করে গল্প করে আর এত সুন্দর কথা বলে, এখন মন চায় শুনতে। তো আমাদের খাবার রেডি হয়ে গেছে। এখানে হচ্ছে ডিম আলুর ডাল, আর আছে একটা মিক্সড সবজি, এখানে আছে চিকেন, এটা হচ্ছে ফুলকপি দিয়ে দেশি চিকেন, আর আছে মাছ, এখানে পাঁপড় ভাজা আছে, স্যালাড আর সাদা ভাত, গরম জল। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের হচ্ছে ছাদে ছোট্ট করে ফ্যামিলি পিকনিক। রান্না আমরা নিচে করেছি আর পরে আমরা ফ্যামিলি পিকনিক করছি। আর এখানে হচ্ছে রেডি হচ্ছে কি ক্যাম্প ফায়ার রেডি হচ্ছে। আচ্ছা, ফায়ার ফায়ার এ ফায়ার ই ফায়ার। তো এদিকে ক্যাম্প ফায়ার রেডি। চলো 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 রেডি হয়ে যাও। আর একটু জোরে আজকে চারপাশে এত মিউজিক হচ্ছিল যে ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা অফ করে দিতে হয়েছে। আর ক্যাম্প ফায়ার রেডি করতে সাহায্য করলো আমার বড় ছেলে আর সুইটি বৌমা। আর আমরা ক্যাম্প ফায়ারের চারপাশে দাঁড়িয়ে আছি। এখন চলছে খাওয়া দাওয়া। এই ছোট্ট ভাইটার জন্য পিকনিকের আয়োজন হলো, এর উদ্দেশ্যেই। এরই খুব তাল, একদম পিকনিক খাবে বাড়ির ছাদে। ও ক্যাম্প ফায়ার করেছে, ও সেই উদ্দেশ্যেই হচ্ছে খাওয়া দাওয়া। বসো, আমরা সবাই বসি একসাথে। আমাদের ছোট্ট সদস্য এখন আসলো, ওর প্রচণ্ড জ্বর, তাই ও কিচ্ছু খাবে না, ও শুধু পেস্ট্রি খাচ্ছে। এই যে রুহি, এই যে। তো বন্ধুরা, আজকের ছোট্ট পিকনিক ব্লগটি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন।